আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কি নিয়ে ভিডিও করব তা আশা করি আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে খুব সহজে একটা তাঁতাল বানিয়ে দেখাবো। সোল্ডারিং আয়রন কীভাবে বানাবেন খুব সহজে একটা পদ্ধতিতে আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো এইটা হলো আমরা যে সোল্ডারিং আয়রনটা দিয়ে যেসব সোল্ডারিং আয়রন দিয়ে কাজ করি, এটা হলো ওগুলোর মধ্যে একটা। তো আপনি কিভাবে একটা সহজভাবে সোল্ডারিং আয়রন বানাবেন একটি লাইটার দিয়ে, তা আজকে এটা দেখাবো আপনাদেরকে। তো ভিডিও শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নেক্সট আপডেট ভিডিও সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো চলুন আমরা ভিডিও শুরু করি। তো আমরা এটা হলো একটা লাইটার,